ক্রিজো গোল হচ্ছে, গোলকিপারের বাদিতে বলটাকে জ্বালিয়ে দৌড়ালেন, ঠান্ডা মাথার প্লেয়ার এই ফুটবলের। আবার দেখুন ক্রিজো কি সুন্দর গোল করলেন আইভরি কোস্টের ফুটবলার, লাস্ট খেলেছেন রিয়াল কাশ্মীর দলে। ডান দিক দিয়ে আক্রমণ ভবানীপুর, জিতেন মুর্মু গোল পেয়ে গেলেন, টার্ন শট, ও অসাধারণ গোল, বিশ্বমানের গোল, বিশ্বমানের গোল চাওয়ালা করলেন। আপনারা দেখছেন আমাদের হাইলাইটসে। আবার দেখুন কি করে গোলটি সেকেন্ড পোস্টের কোন দি বলটা, আক্রমণে আবার গোল হতে পারে সুযোগ রয়েছে, এবং যখন খেলা চলছে, বাড়ানো বল, ও গোল উইলিস প্লাজা, কি করে কর্নারটি হচ্ছে এবং ও কি করে বলের কাছে গেলেন প্লাজা, উইলিস প্লাজা, দেখুন কি সুন্দর।